এই প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে আমাদের। গ্লাসগুলো টেম্পার গ্লাস, সহজে এগুলো কিন্তু আপনার ভাঙবে না, কোনো স্কেচ পড়বে না, খাবার গন্ধ আসবে না, খাবার টেস্ট ভালো থাকবে, ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। এগুলো টেম্পার গ্লাস, এই গ্লাসগুলো সহজে ভাঙবে না, কোনো স্কেচ পড়বে না। দেন গ্যাসকেট গুলো আপনি খুলে পরিষ্কার করতে পারবেন ইজি ভাবে। এটা 12 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে কম্প্রেসারের, পার্টসের 4 বছর, হোম সার্ভিস আছে আপনার হলো 5 ইয়ার্স, যেটা আপনার বাসায় একদম ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে ওভারঅল ফুল বাংলাদেশ। আমাদের সবকিছু রিপ্লেস গ্যারান্টি, মানে ফুল চেঞ্জ করে দিব আমরা আপনাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে নিবিড় ব্লগসের নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি অরিয়ন ফ্রিজের শোরুমে। আজকে আমি আপনাদের অরিয়ন ফ্রিজের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রাকি ভাই। জি ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রকি ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে? আমাদের লালবাগে ওরিয়নের অ্যাড্রেসটা হচ্ছে রয়্যাল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তার পাশে তালগাছ মসজিদ, নিয়ার আমাদের 74/1 হরনাথ ঘোষ রোড শোরুমের অ্যাড্রেসটা। দোকানের নামটা বলতেন ভাইয়া? দোকান হচ্ছে আপনার ওরিয়ন হোম অ্যাপ্লায়েন্স। তো ভাই ঈদ উপলক্ষে কি চলে আসছে ফ্রিজে ভিউয়ারদের জন্য? ফ্রিজে আমাদের আছে, আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে 246 লিটার এই প্রোডাক্টটা আছে ব্লু কালারের। সব কি নতুন কালেকশন? না, ম্যাক্সিমামই নতুন কালেকশন। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম নতুন কালেকশন। এই একটা আছে ব্লু ভিতরে, পিঙ্কের ভিতরে একটা আছে 246 লিটার। আমি একটু খুলাবো? অবশ্যই ভাইয়া, খুলে দেখি। এই যে ডিপটা হচ্ছে উপরে আর নরমালটা হচ্ছে নিচে। এগুলো টেম্পার গ্লাস, এই গ্লাসগুলো সহজে ভাঙবে না, কোনো স্কেচ পড়বে না। দেন গ্যাসকেট গুলো আপনি খুলে পরিষ্কার করতে পারবেন ইজি ভাবে। আগের ভিডিওগুলো তো সেম দেখাইছি, তাও এগুলো দেখে বলে দিই আবার। এগুলো আপনি খুলে নিজে কিন্তু পরিষ্কার করতে পারবেন, কারণ দেখা যায় অনেক সময় ময়লা ডাস্ট জমে যায়। জমার ক্ষেত্রে এগুলো কিন্তু ফাঙ্গাস হয়, ব্যাকটেরিয়া জমে, দেন এগুলোতে আপনার গন্ধ সৃষ্টি হয়। এই জন্য আপনি আমাদের কোম্পানি এগুলো এমনভাবে এটা করছে, তৈরিটা করছে যে খুলে যদি পরিষ্কার করতে পারে একটা কাস্টমার, দেন এগুলো নষ্ট হওয়ার কোনো চান্সও থাকে না। আর নষ্ট হয়ে গেলে অ্যাভেলেবেল আমাদের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ, পার্টস সবকিছু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের শোরুমে ভিজিট করলে পেয়ে যাবেন। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আপনার 246 লিটার, এটা প্রাইস হচ্ছে আপনার 36,900। দেন এটা 12 বছরের রিপ্লেস গ্যারান্টি আছে কম্প্রেসারের, পার্টসের 4 বছর, হোম সার্ভিস আছে আপনার হলো 5 ইয়ার্স, যেটা আপনার বাসায় একদম ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে ওভারঅল ফুল বাংলাদেশ। হোম সার্ভিস পেয়ে যাবেন আপনি। দেন আমাদের কিন্তু আপনার ভিউয়ারদের জন্য আপনার একদম একটা ডিসকাউন্ট অফার আমরা দিয়ে দিব। শুধু আপনার ইউটিউবে চ্যানেলে যারা থেকে আপনি কমেন্ট করবে বা ফোন দিবে 8% দিয়ে দিব আমরা। 8%? এটা কি শুধু ঈদ উপলক্ষে দিচ্ছেন? ঈদ উপলক্ষে দেন আপনার ভিউয়ারদের জন্য আমি এই জিনিসটা অফারটা দিয়ে দিব। 8% আমাকে ফোন দিয়ে বললেই হবে যে নীরব ভাইয়ের ব্লগ থেকে দেখছি, 8% আমরা দিয়ে দিব এটা। আর আমাদের যদি আপনি এখন আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কিন্তু নতুন আসছে আমাদের, জাম কালারের মধ্যে। হ্যাঁ, ব্ল্যাকবেরি। জি, এটা হচ্ছে উপরে ডিপ আর নরমাল হচ্ছে নিচে। অনেক ভালো দেখলাম, ভিতরে স্পেস দিয়েছেন। স্পেস আছে, লম্বার ভিতরে স্পেসটা আপনি বেশি। দেন উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এগুলো আপনার টেম্পার গ্লাস, ভাঙবে না, স্কেচ পড়বে না, বিদ্যুৎ সাশ্রয় আছে। কত পার্সেন্ট মতো সাশ্রয় করে? এটা আপনার প্রায় ধরেন আমাদের আপনারা বিদ্যুৎ আসবে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, 120 টাকা বলি, ওভারঅল সবকিছু নিয়ে 150 টাকা পার মান্থ বিদ্যুৎ বিল আসবে। কমই আসবে তাহলে? জি। দেন এটাতে আপনার খাবার গন্ধ আসবে না, খাবার টেস্ট ভালো থাকবে, ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না, যেটা কিন্তু এখন সবারটাই লাগে না, আমাদের তো ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না। ন্যানো হেলথ কেয়ার আছে, যেটা খাবারের গন্ধ আসে না, খাবার টেস্ট ভালো থাকে। আর এই গ্লাসগুলো টেম্পার গ্লাস, সহজে এগুলো কিন্তু আপনার ভাঙবে না, কোনো স্কেচ পড়বে না। হ্যাঁ, ওভারঅল। আর 12 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি আছে, আমাদের গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি মানে ফুল রিপ্লেস, চেঞ্জ হয়ে যাবে। পার্টসের 4 বছর আর হোম সার্ভিস হচ্ছে 5 ইয়ার্স। এটা প্রাইস কত রকি ভাই? এটা হচ্ছে আপনার 285 লিটারের, এটা প্রাইস হলো 41,900 টাকা। এখান থেকে 8% পাবেন। এখান থেকে আপনার প্রায় 8% ডিসকাউন্ট পাবেন আপনাদের ভিউয়ারদের জন্য। আর রোজা উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনি এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। ওভারঅল আমরা একটা প্রোডাক্টে চলে আসি। এখানে এটাও 285, প্রাইস কিন্তু সেমই, শুধু কালারটা আপনার চেঞ্জ আছে। এই একটা মডেল আছে ব্ল্যাক শেডের ভিতরে, এই আপনার একটা পার্পলের ভিতরে আছে 285। ভিতরে তো সবকিছু সেমই না? সেম 41,900, প্রাইসও সেম, লিটারও সেম, উপরে ডিপ নিচে নরমাল। এটা হচ্ছে আপনার 218 লিটারের ফ্রিজ। এটা কিন্তু কালেকশন নাকি ভাই? অ্যারাবিক? এটা অ্যারাবিক, জি অ্যারাবিক সিলভার এই কালারের ভিতরে। দেন এটা ডিপটা হচ্ছে উপরে,
নর্মালটা হচ্ছে নিচে আপনার, এটার মধ্যে আপনার গ্লাসটা টেম্পার গ্লাস, নিচে হচ্ছে আপনার নর্মাল, উপরে ডিপ। এগুলো এই সাইডগুলোতে কিন্তু আমাদের আপনি প্রোডাক্ট রাখতে পারবেন। হ্যাঁ, দেখেন বাটার, আইসক্রিম সবকিছু রাখতে পারবেন ইজি ভাবে। তারপরে এখানে আপনার সেলফ আছে, ভেজিটেবল বক্স আছে। আপনাদের ভিতরে খাবার গন্ধ হয় নাকি ভাইয়া? না না, খাবার তো গন্ধ হওয়ার কোনো, আমরা প্লাস্টিক ব্যবহার করেছেন। আপনার ভিডিওতে দেন অনেক কাস্টমার সেল করেছি, তারা কিন্তু আমাদের ফোন দিয়ে বলে যে প্রোডাক্ট দেন আর সার্ভিসটা আমরা কিন্তু খুব ভালো পেয়ে থাকি। হ্যাঁ, তো এটা হলো কাস্টমারদের বড় পাওয়া, আর কিছু না। আর দেখা যায় এই মতো প্রবলেম হলে কাস্টমার ফোন দিয়ে কমেন্ট দিয়ে বলে দিত যে গন্ধ আসে, প্রোডাক্টটা ভালো না, সার্ভিস ভালো না। এই জিনিসটা কিন্তু আমরা পাইনি, বা আপনার কমেন্ট সেক্টরে যায় দেখবেন যে এগুলা ব্যাড কোনো কমেন্টস নেই। দেন আমাদের প্রোডাক্ট এবং সার্ভিস আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে বেটার আছে। আর প্রাইস কত ভাইয়া? এটা প্রাইস হচ্ছে আপনার 218, 37,300 এটা। এটা অ্যারাবিকের জন্য একটু প্রাইসটা বেশি, 37,300 এটা। দেন ওভারঅল আপনার ভিউয়ারদের জন্য 8% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা। আরো 3টা কালার আছে এখানে, 218 লিটারের। এটা হচ্ছে আপনার অ্যারাবিক ছাড়া, অ্যারাবিক নাই। এগুলোর প্রাইস কেমন? এটা ওভারঅল আপনার 35,500। 35,000। আর এখান থেকে আপনার 8% ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেন কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি, হোম সার্ভিস হলে আপনি 5 বছর, আর পার্সেল হচ্ছে 4 বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। আমাদের সবকিছু রিপ্লেস গ্যারান্টি, মানে ফুল চেঞ্জ করে দিব আমরা আপনাকে। আমাদের আরেকটা অ্যারাবিক আছে, সেটা আপনার একটু সাইজটা বড়, এটা 246 লিটারের, 246 সুন্দর ভাই, ব্ল্যাকবেরি কালারের মধ্যে। জি, এই কালারটা আপনার খুব স্ট্যান্ডার্ড কালার। আর ওভারঅল একটু ভালো করে দেখতে পারেন যে অ্যারাবিকটা ভালো করে নিয়ে নেন। অ্যারাবিক কিন্তু বাংলাদেশে একমাত্র ওরিয়নে সবার আগে করছে, একমাত্র বাংলাদেশে ওরিয়নে সবার প্রথম অ্যারাবিক ফ্রিজ করে। এটা কিন্তু আপনার ভিডিওতে রয়ে গেল জিনিসটা, আপনি খেয়াল করে দেখবেন। দেন আপনার ডিপটা হচ্ছে উপরে, নর্মালটা হচ্ছে নিচে। ফুড গ্রেড আপনার এগুলো প্লাস্টিক গুলো, খাবার থেকে গন্ধ আসবে না। আর ওভারঅল দেখা যায় কি, অন্যান্য প্রোডাক্টে দেখা যায় আইস গুলো অনেক জমাট বাঁধে, বেশি জমে যায়। এগুলো কিন্তু জমবে না, স্নোর মধ্যে থাকবে। এটা ফোর্স ফ্রিজ, কিন্তু আপনার আইসটা বেশি জমবে না, ওভারফ্লো হবে না। এটা একদম হালকা স্নোর মতো থাকবে। আর দেখা যায় বেশি একটা আপনার ঝামেলা অনেক, বরফ যেহেতু বেশি জমবে না। দেন নর্মালটা তো নর্মালের মতোই আছে। এই ওভারঅল আপনার এটা 246 অ্যারাবিক, এটা অ্যারাবিক বলে, যেহেতু আরবি লেখা আছে। এটা হলো 38,800 টাকা প্রাইস, 246 লিটারের। আর কম্প্রেসার 12 বছর, পার্টসের 4 বছর, হোম সার্ভিস হচ্ছে আপনার 5 ইয়ার্স। আর আপনার ভিউয়ারদের জন্য আপনার 8% ডিসকাউন্ট আছে, 8%। আপনার আরেকটা যদি আমরা চলে যাই এখানে, এটা হলো আপনার বক্স সিস্টেমে, হ্যাঁ, 228 লিটারের বক্স। উপরে হচ্ছে নর্মাল, এটা একটু সবার থেকে একটু আলাদা। আর নিচে হচ্ছে আপনার হলো ডিপ। এই যে বক্সগুলো দেখেন, বক্সগুলো ওভারঅল বড় আছে। বক্সগুলো আপনি রাখতে পারবেন যদি রাখতে চান, আপনি প্রত্যেকটা খোলা যায়। এই যে বক্সগুলো, নিচে বক্স, উপরে নরমাল। এটা প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে 37,200 টাকা 37,200 প্রাইস। এগুলো তো ভিতরে গ্যাসকেট গুলো খুলে বসা করতে হ্যাঁ, হবে। সব যেহেতু একটাতে করা যায়, সবগুলোতেই করা যায়। একই টেকনোলজি, একই কোম্পানি, একই ব্র্যান্ড, সব কিছু আপনার। আপনাদের ভিতরে বরফ কি রকম যাবে? এটা ফোর্স ফ্রিজ, বরফ হালকা একটু জমবে, কিন্তু আপনার ওভারফ্লো হবে না, বেশি হবে না। অতিরিক্ত যে জমাট বাটে সেটা হবে না, হালকা আপনার লাইট যেটা বলে সেটা হবে আপনার। আর এটা প্রাইস আপনার 37,200 টাকা, কারণ বক্সের প্রাইসটা একটু বেশি থাকে ওভারঅল, সবার থেকে আমাদের প্রাইস কম। আর আপনার ভিউয়ারদের জন্য 8% ডিসকাউন্ট আমরা দিয়ে দিলাম। জাস্ট ফোন দিয়ে বললে হবে যে আমি ব্লগ থেকে দেখছি প্রোডাক্টটা। 270 আরো 2-একটা মডেল আছে, এটা আপকামিং আছে, আসতেছে অলরেডি। দেন এটা দেখেন, এটাও নতুন, এটা নতুন লেটেস্ট আসছে 270, প্রাইস হচ্ছে 39,800। আর উপরে ডিপটা দেখেন, 270 হিসাবে কিন্তু একটা ফ্যামিলির জন্য এনাফ। আপনার 4-5 জনের জন্য এটা মোটামুটি একটু স্ট্যান্ডার্ড একটা ফ্রিজ, বেশি বড়ও না বেশি ছোটও না। এটা ডিপ হচ্ছে উপরে, নর্মালটা নিচে। আপনার সেলফ হচ্ছে দুইটা তাক আছে, নিচেও আপনার 2-3টা আছে। এগুলো আপনাকে বাড়ানো কমানো যায়। দেখা যায় আপনি অনেক সময় হাড়ি পাতিল লাগবেন, এগুলো কিন্তু আপনার বড় হলে বড় করতে পারবেন, ছোট হলে ছোট করতে পারবেন। এই সিস্টেমটা রেখেছে কোম্পানি। দেন এটা হচ্ছে আপনার প্রাইস যদি আমি ধরি, এটা প্রাইস আপনার 39,800। ওভারঅল আপনার ভিউয়ারদের জন্য 8% ডিসকাউন্ট আছে। কম্প্রেসার 12 বছর, রিপ্লেস গ্যারান্টি আছে, হোম সার্ভিস আছে 5 ইয়ার্স, পার্টসের 4 বছর। আর বিদ্যুৎ সাশ্রয়, খাবার গন্ধ আসবে না, ন্যানো হেলথ কেয়ার, স্টেবিলাইজার লাগবে না, টেম্পার গ্লাস। ওভারঅল নিয়ে আপনার টেকনোলজি নিয়ে আমরা ভালোই সাড়া পাচ্ছি ওরিয়নের ফ্রিজগুলোতে। মেরুন কালারের ভিতরে, এটা আপনার অ্যারাবিক, এটাও একটা অ্যারাবিক। এটা আপনার 218 লিটারের ফ্রিজ, তো 218 কিন্তু অ্যারাবিক।
আর অ্যারাবিক হলে আপনার সাধারণত সবাই জানেন যেহেতু প্রাইসটা কিন্তু বেশি হয় আমাদের অ্যারাবিক হলে। অ্যারাবিক একটু আনকমন, একটু কস্টিংও বেশি কোম্পানি হতো বা। দেন এটা প্রাইস হচ্ছে 37,300, 218 লিটার, 8% ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সদের জন্য। ডিপেরটা হচ্ছে উপরে, এই দুইটা সেলফ আছে, এখানে হলো আপনার নর্মাল, এখানেও আপনার 1, 2 দুইটা আছে, ভেজিটেবল বক্স আছে। ওভারঅল কম্প্রেসারের 12 বছর রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন। হোম সার্ভিস পাচ্ছেন আপনি হলো 5 বছর। আমাদের হোম সার্ভিস বিষয়ে আপনাকে বলে রাখি, আমাদের কিন্তু কাস্টমার কেয়ারের নাম্বার আছে, হ্যাঁ, 09611450450। এটা আমরা সার্ভিসের প্রতিনিধি ফোন ধরবে, ফোন ধরবে আপনার কাঙ্ক্ষিত সেবাটা আপনার ঢাকার ভিতরে আপনার 24 থেকে 48 ঘন্টার মধ্যে, ঢাকার বাইরে আপনার 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি সার্ভিস পেয়ে যাবেন। এটা আমাদের কমিটমেন্ট যে সার্ভিস সেন্টার একদম সরাসরি আপনি ফোন দিবেন। ওভারঅল আপনি আমাকে না দিলেও হবে, আমাকে দিলে দিতে পারেন, কিন্তু সার্ভিস সেন্টার নাম্বারই আছে, হটলাইন যেটা বলি আমরা, আপনি সার্ভিসটা পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে আমার 218 অ্যারাবিক, এটা প্রাইস হচ্ছে 37,300 টাকা প্রাইস। আর আপনার ভিউয়ারদের জন্য 8% ডিসকাউন্ট আছে, ফোন দিয়ে বললেই হবে। ওভারঅল আমরা যদি আপনার 218, এখানে আরো দুইটা কালার আছে, ব্ল্যাকের ভিতরে একটা, এই পাশেও একটা আছে। 218 অ্যারাবিক ছাড়া এগুলো প্রাইস হচ্ছে আপনার 35,500। ভিউয়ারদের জন্য 8% ডিসকাউন্ট আছে। দেন এগুলো আপনি 12 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, পার্টসের 4 বছর, হোম সার্ভিস হচ্ছে আপনার হলো 5 ইয়ার্স। দেন বিদ্যুৎ সাশ্রয় আছে, এনার্জি সেভিং সিস্টেম, প্রত্যেকটা কিন্তু গায়ে লেখা আছে, মুখের সাথে একদম এখানে কোম্পানি যা যা টেকনোলজি সব কিন্তু এখানে লেখা আছে, কোনো এক্সট্রা কোনো কথা বলছি না। WVR টেকনোলজি, যেটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না। ন্যানো হেলথ কেয়ার, খাবারটা গন্ধ হবে না, খাবারটা ভালো থাকবে, এই সিস্টেমটা দেওয়া আছে। ভিতরে তো সবকিছু একই ভাইয়া না? ভিতরে সব ওভারঅল 218 যা আছে সেম, উপরে ডিপ নিচে নরমাল। যারা দেখা যাচ্ছে ব্যাচেলার, ছোট ফ্যামিলি, ছোট ধরনের ফ্রিজ আর বাজেটের স্বল্পতা, তারা কিন্তু আমাদের এই 162 লিটারের ফ্রিজগুলো দেখতে পারেন। 162 লিটার, এটা কিন্তু আপনার দেখেন কত ছোট, ভিতরে জায়গা কিন্তু স্পেস অনেকই বড় দেখাচ্ছে, হ্যাঁ, ছোট ভিতরে চৌড়া আছে আপনার। দেন এটা আপনার হচ্ছে 162 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। দুইটা কালার হয় আমাদের, এই যে একটা কালার, এই পাশে একটা কালার। আপনার এটা যদি আমরা প্রাইস বলে থাকি, এটা প্রাইস হলো 27,800, 27,800 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ারদের জন্য আপনার 8% ডিসকাউন্ট আমরা করে দিতে পারবো, শুধু ফোন দিয়ে বললেই হবে। ওভারঅল আমাদের টেকনোলজি সব সেমই, WVR টেকনোলজি, ভোল্টেজ স্টেবিলাইজার আছে, ন্যানো হেলথ কেয়ার আছে, এনার্জি সেভিং সিস্টেম যেটা বিদ্যুৎ সাশ্রয়, 12 বছরের কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি আছে, সব লেখা আছে এখানে। আর হচ্ছে পার্টসে 4 বছর, হোম সার্ভিস হচ্ছে আপনার হলো 5 ইয়ার্স। ওভারঅল সার্ভিস সেন্টারে ফোন দিলে সরাসরি কাস্টমার সার্ভিসের প্রতিনিধির সাথে কথা বলে তার কাঙ্ক্ষিত সার্ভিসটা পেয়ে যাবে ঢাকা এবং ঢাকার বাইরে।